আমি দুর্লভ লক্ষ্মী বহর সত্য পরিচয় কন্যা দিলাম আমি সত্য আরে ও বন্ধু বন্ধু ছুটি এসো বন্ধু ও দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে আমার ছুটি এসো বন্ধু সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে? দিনে রাইতে তোমায় আমি দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে আমার সোনা বন্ধু। আরে এতক্ষণ থাকো কোথায় তুমি? আচ্ছা বন্ধু আমি তোমায় ডেকেছি কেন? জানি কি জানো? ডেকেছি সেটা জানি, তারপরে জানি না। আরে বন্ধু হ্যাঁ ডেকেছি একটি কারণই তোমায়। আমি নিশি এই ঘুমের ঘরে কি দেখেছি জানো বন্ধু? কি দেখলি? ঘুমের ঘরে আমি আজ স্বপ্ন দেখেছি। ও স্বপ্নকে দেখলি? বই স্বপ্ন তোকে দেখলে কি করে দিদি? স্বপ্ন এ স্বপ্ন এই দিদি যে কাকে ডাকছো ওদিকে? স্বপ্নকে? আরে স্বপ্ন নয় স্বপ্ন দেখেছি। কি স্বপ্ন দেখলি তুই? আমি যদি ওই দিঘি সরোবরে যাই হ্যাঁ। সেখানে গেলে নাকি পরম সুন্দরী পাবো, সেখানে গেলে আমার মনের বাসনা পূর্ণ হবে বন্ধু। বাট মোটা বুদ্ধা ঢেলুয়া কোন দেখার? আরে আরে আমি একদিন স্বপ্ন দেখলাম। স্বপ্ন দেখেছো তুমি? স্বপ্ন দেখছিলাম। কেমন? স্বপ্নে দেখছি আমি বাইরে হুসু করছি, দেখছি আমার বিছানায় হুসু হয়ে গেল। তারপরে স্বপ্নে দেখছি আমি পায়খানা বাইরে মানে বাইরে পায়খানা করছি, দেখছি আমি বিছানায় পায়খানা করছি। তার মানে তোমার স্বপ্ন মিথ্যে হয়েছে? স্বপ্ন দেখছি আমার বিয়ে হয়ে গেছে কিন্তু বিয়ে নাই। আচ্ছা হ্যাঁ তার মানে তুমি স্বপ্নকে বিশ্বাস করো না? না স্বপ্নকে আমি বিশ্বাস করি না ভাই। কিন্তু একটা কথা কি জানো বন্ধু? কি? কিছু কিছু স্বপ্ন হ্যাঁ আবার বাস্তবে পূর্ণ হয়। সত্যি? হ্যাঁ বন্ধু, তাই মনে মনে ভেবেছি হ্যাঁ। আমি একাকি করে যাই, তোমাকে সঙ্গে করে নিয়ে যাবো আমার স্বপ্নকে পূর্ণ করার তোর ওই দিঘি সরোবরে। সত্যি? হ্যাঁ বন্ধু। তাহলে চলো। কিন্তু বন্ধু হ্যাঁ ভাবছিলাম অত দূর যাবো যখন হ্যাঁ। তাহলে একাকি করে যাই, তোমাকে যখন সঙ্গে নিয়েছি। এটা টোটো ভাড়া করে লে তুই, টোটো বালা তুই চল যাবি। আরে তা নয়, কি? তার মানে তুমি একটা গান বলো তোমার মুখে, তোমার মুখের গান শুনে শুনে আমরা ওই দিঘি সরোবরে পৌঁছে যাব। ও গান? হ্যাঁ বন্ধু কথা গান মানে জ্ঞান? হ্যাঁ, আর জ্ঞান মানে হচ্ছে গান। গান গানের মতন গান গাইতে হবে, পাঁচটা মানুষ নাম করে। হ্যাঁ বন্ধু ভালো গানটা তো একেবারে ভালো। ওরি শাড়ি ছেঁড়া সায়া ছেঁড়া যদি তাকে ছিঁড়াই আন্ডার প্যান্ট দিয়ে যাবেন তাতে সমান সমান তোমরা সিলাই পাবেন। সুতা সুতা দাদা মোটা সুতা আমার কাছে নাই গো দাদা। দেবো না তো কত লেগে যাবে। আমাকে লাগবে না। আচ্ছা কি? একটা গান গাইতে বলেছি, হ্যাঁ। এমন গান গাইছো যে যা গান শুনে কেউ কিছু বুঝতেই পারছে না, এর থেকে উন্নত মানের গান, কোন মতের গান? একদম ভালো গান। ভালো গানটা? হ্যাঁ। ও দাদা রে তোর হাতে গোলাপ ফুল ভগবানে করেছে ভুল, আমার নানির চাকা চাকা চুল। দাদা এই, এগুলো কোনো গান গাইছো? আচ্ছা বন্ধু তোমার মুখে ওই গানটা খুব ভালো লাগে, কোনটা? ওই মায়ের গানটা শোনাও তো বন্ধু। আরে বন্ধু দম পাচ্ছ না বন্ধু? আরে ও বন্ধু বন্ধু, আরে আরে কাঁদছো কেন? তুই চুপ না আমাকে। আচ্ছা তুমি কাঁদছো কেন? মা! চুপে যাও বন্ধু, কাঁদবা না। না চুপ না। আরে নিজেরটাই বলছি চুপাতে আবার চুপ। চুপা ভালোভাবে চুপা। ঠিক আছে বন্ধু, চুপে যাও বন্ধু। না চুপ না যা। আচ্ছা তুমি কাঁদছো কেন? এ মা বহিনী গে। মা আবার বহিন? আচ্ছা মা মরে যদি বহিনের গলা ধরে কাঁদছি, তুই চুপা না আমাকে চুপা। চুপে যাও বন্ধু, মা! চুপে যাও বন্ধু। না চুপ না। আচ্ছা চুপ না যা। চুপ না? না চুপ না। তুই কাঁদছিস তো তোর চোখে জল কই? চোখ দিয়ে জল বেরোবে না। কিন্তু কেন জল বেরাবে না? আমার শনিবারে যে জন্ম আছে। আরে শনিবারে জন্ম হলে কি চোখ দিয়ে জল বেরায় না? কোলা দিনে জন্ম হয়েছে যে। আরে তুই আমি শুক্কা খরাত হয়েছি তার জন্য। মা কাকি গে। আরে চুপে যাও বন্ধু, চুপে যাও। তুই চুপা না ভালোভাবে। চুপে যাও বন্ধু, আর কাঁদবে না। না চুপ না যা।
আচ্ছা তোমায় নিয়ে খুব জ্বালাই পড়ে গেলাম আমি। বাইরে তুই আমাকে মায়ের কথা মনে পড়ে দিলি মা। ছোটবেলা আমাকে মা কম ভালো মায়ের কাছে যেটা চাইতাম সেটা দিত আমাকে। তাই? কি জানিস? কি রে? বেলুন বেলুন মাগে বেলুন বেলুন লাল বেলুন বাবা হলদ। আর গাইতে হবে না, একটা গান গাইতে বলেছি। জীবনে তো গান বাজনা হবে না তোর মুখে। তাহলে তুই গা, ঠিক আছে তুই গা তাহলে দেখি, তুই গা। ওরে মাটির বন্ধু ওরে আমার নানা রে, ওরে মেঘের বন্ধু বৃষ্টি, এই বৃষ্টির বন্ধু শ্রাবণ, যে বাঁচিয়ে রাখে সৃষ্টি, ওই সৃষ্টির মাঝে আমি। আরে আমার বন্ধু তুমি, ও গো বন্ধু আমার, সোনা বন্ধু আমার। চলো বন্ধু। এই মাটির বন্ধু মেয়ে আর মেঘের বন্ধু বৃষ্টি, এই বৃষ্টির বন্ধু শ্রাবণ, যে বাঁচিয়ে রাখে সৃষ্টি, ওই সৃষ্টির মাঝে আমি। আরে আমার বন্ধু, ও গো বন্ধু আমার, সোনা বন্ধু আমার। ও গো বন্ধু আমার, সোনা বন্ধু আমার। দেব হাসি সময় তাদের মতো যশোনা ছড়িয়ে, মিষ্টি মুখে রাঘব কথা দিলাম ভরিয়ে। এরপর বলবো না, বিপদ দিচ্ছে সময় আমাগুরি চলছে গিয়ে, স্বপ্নে আসার দল্লা মনে দিলাম ঝুলিয়ে। এই মুখের বন্ধু ভাষা আর চোখের বন্ধু স্বপ্ন, আর গভীর ভালোবাসা, সেই মনের ভালোবাসা, সেই ভালোবাসা যে তুমি। আরে আমার বন্ধু তুমি, ও গো বন্ধু আমার, সোনা বন্ধু আমার। ও গো বন্ধু আমার, সোনা বন্ধু আমার। আরে হাসি সময় তাদের বন্ধু যশোনা চড়িয়ে, মিষ্টি মুখে রাঘব কথা দিলাম ভরিয়ে। হাসি সময় তাদের মতো যশোনা চড়িয়ে, মিষ্টি মুখে রাঘব কথা দিলাম ভরিয়ে। এই মনের বন্ধু আশা আর মুখের বন্ধু ভাষা, আর চোখের বন্ধু স্বপ্ন, আর গভীর ভালোবাসা, সেই ভালোবাসা যে তুমি। আরে আমার বন্ধু, ও গো বন্ধু আমার, সোনা বন্ধু আমার। ও গো বন্ধু আমার, সোনা বন্ধু আমার। কবে ফিরে আসবে ঘরে,
স্বামী ছাড়া কি আরে ভালো লাগে? সত্যি মা, যেমনি আমার স্বামী নাই কিনা আমার মন লাগে না কিছু কাজে। তো ওইভাবে বলছি কিনা, তো বাবু যখন বাড়ি আসে না কিনা, মানলে দিন তো হয়ে গেল বাবুর যাবা, হ্যাঁ মনে হয় আর কোনোদিন আসবে না। আসবে মা। কবে আসবে কোনো ঠিক নেই এখন। হ্যাঁ তো বাবুকে ছেড়ে দিয়ে একটা নতুন বিয়া করে রেখে। দাসী, ছি, চুপ করো। নারীদের একবার ছাড়া দুইবার বিয়ে হয় না। আর তুমি কাকে কি বলছো? মানে আপনাকে ভালো কথা বলো, আপনি রাখলে রাখুন, না হলে ছেড়ে দেন। চুপ করো, এসো আমার সঙ্গে। ওই আমি আর কত রইব একা, ও প্রাণে দাসী গো, আমি আর কত রইব একা কি। নাও চলো। আমি আর কত কাল রইব একা কি, প্রাণের দাসী গো, আর কত কাল রইব একা কি। আমি আর কত কাল রইব একা চিনি, প্রাণের দাসী গো, আর কত কাল রইব একা চিনি, আর কত কাল রইব একা চিনি, প্রাণের দাসী গো, আর কত কাল রইব একা চিনি। মানুদা সে দেখো ককিল যেন খুব গান গাইছে। সত্যি মা, আপনি নেবেন? দাসী গো, শাশুড়ি ননদের জ্বালা, শ্বশুরের কারা পাহারা, তুমি রইহানা কারা গাবে। তাই বুঝি? দাসী গো, শাশুড়ি ননদের জ্বালা, শ্বশুরের কারা পাহারা, কেমনি রইহান কারা গাবে। আমার স্বামী আমার নেই তো ঘরে, ডর দুবেলা মারে। স্বামী আমার নেই তো ঘরে, ডর দুবেলা মারে। পাড়ার লোকে বলে কলঙ্কিনী, প্রাণের দাসী গো, আর কত কাল রইব একা কিনি, আর কত কাল রইব একা কিনি, প্রাণের দাসী গো, আর কত কাল রইব একা কিনি।
গেল রে যৌবন। দাসী গো, আষাঢ় গেল শ্রাবণ গেল ভাদ্র গেল আশ্বিন গেল, গেল রে যৌবন। আমার বাবারে পাঠালাম চিঠি, দাদারে পাঠায়ো আজি। বাবারে পাঠালাম চিঠি, দাদারে পাঠায়ো আজি। বৌদি মোর বলে কলম চিনি, জানি দাসী গো। আর কতকাল রইব একাকিনী, আর কতকাল রইব একাকিনী, প্রাণের দাসী গো। আর কতকাল রইব একাকিনী, আর কতকাল রইব একাকিনী, আর কতকাল রইব আর পারি না, আমার কাছ দিয়ে গেছে। মানদা, আমরা চলে এসেছি মা। চলে এসছি হ্যাঁ, আগে আমরা চলে এসছি কিনা মা? এগুলা কি আছে? এগুলো হচ্ছে সব কচুরি পানা, কচুরি পানা। এগুলো সরিয়ে দাও। ঠিক আছে মা। তো বার বিলম্ব নয় মা। দাসী, হ্যাঁ মা। সাবান আনতেই ভুলে গেছি তো। আপনি সাবান আনতে ভুলে গেছেন? তা তো আমি সাবান নিয়ে এসেছি যে। তাই? হ্যাঁ। দেখি দেখি। এতে নিন। এটা কি? সাবান। সাবান? হ্যাঁ। এর সাবানের নাম কি? এই সাবানের নাম হচ্ছে হাম। আমার যেখানে মাখবেন ওখানে হয়ে যাবে খাম। তাই? হ্যাঁ। আচ্ছা মা, এই সাবান তুমি পেলে কোথায়? এই সাবান হ্যাঁ, আমার ভালোবাসা দিয়েছে। তোমার ভালোবাসা? মানে আপনার জামাই। ও তাই? হ্যাঁ। জামাইয়ের দেওয়া সাবান কি করে লাগাবো মা? তাই আমি লাগাবো না এই সাবান। আপনি মাখবেন না এই সাবান? না। হ্যাঁ। কেন মাখবেন না? জামাইয়ের সাবান লাগাতে নেই। লাগাতে নাই, কিন্তু এখনকার শাস্ত্রী গুলা যে জামাইয়ের সাথে যে পালিয়ে যাচ্ছে, আপনি ওটা দেখছেন না? দাসী, চুপ করো। বন্ধু, হ্যাঁ, দেখতে দেখতে আমরা তো বড়ে এসে পৌঁছে গেলাম, তাই না? ওলে ওলে তোকে লিব কোলে কোলে কোলে। আরে এখানে কি করছো? কোলে কোলে লিব মানে। দাসী, হ্যাঁ মা। এবার সুন্দর করে তুমি স্নান করো। ঠিক আছে, আপনার কলসটা মেজে দিই। I love you. I love you. মা জল ভরে। এবার তুমি স্নান করো। আই লাভ ইউ 350। মানে কাকে বলছো? আপনি বলছেন না, কে বলছে আমার সাথে কথা? পাগলি, স্নান করো। এই ভাই জল পড়ছে। জল বলছি দেখি বন্ধু। রানীমা, আপনি আমাকে কুতু কুতু কেন দিচ্ছেন? কুতকুতি যে লাগছে। আরে কাছে যেও না, ধরে ধরে রানীমা, ভালো লাগে দূরে না দূরে মা? দেখে ফেলবে তোমাকে। আরে এখানে তো কেউ নেই। আপনি তো আমাকে কুতু কুতু দিচ্ছেন। চলো, চলেন। জল ভরো সুন্দরী গো কন্যা, জলে না দাউড়ে হাসি মুখে কইও গো কথা। এখানে তো কেউ নেই। সঙ্গে নাইব কে দাসী, রূপ দেখিয়া হইলাম পাগল, বলি তো মারে আমি রূপ দেখিয়া হইলাম পাগল, বলি তো মারে।
নিশীতে স্বপন গো দেখে এলাম সরোবরে প্রেম আলিঙ্গ দেবে গো আমার আই বলিলে তো মারে গো রূপ দেখিয়া হইলাম পাগল বলি তো মারে আমি রূপ দেখিয়া হইলাম পাগল বলি তো মা এসো সুন্দরী এসো এসো আরে আমাকে নয় ছোট মুখে বড় কথা কেন বলো মনে? লজ্জা সরম আছে কি না গো? এতে লজ্জা কি বলিলে তো মারে দূর হয়ে যাবে চোখে নালা ছিল কাছে দূর হয়ে যাবে চোখে নালা ছিল এসো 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 আরে আরে আমাকে ছাড়ো আমাকে কথাই তো বাড়ি গো বানা কথাই তুমি থাকো কি নাম তোমার মাতা গো পিতা কি নাম তো সত্যি তো মারো বলো বলো গোপালা তোমার পরিচয় আরে পরিচয় চাইছি বলা বলা গো বলা তোমার পরিচয় বলো আমার পরিচয় কি না বাড়ি কোথায় তাই না দাসী অবশ্যই যাবো বলো আরে চম্পলাতে বাড়ি গোয়ামা পিতা চন্দ্রধার দাসী তার পুত্র হয় গোয়ামি দুর্লভ লক্ষ্মী দর গো সত্য পরিচয় গো কন্যা দিলা ময়ামি সত্য পরিচয় গো কন্যা দিলা ময়ামি রূপ দেখিয়া হইলাম পাগল বলি তোমারে সত্য পরিচয় গো কন্যা দিলাম আমি দাসী সে যে অন্য কেউ নই মা কি রে? সে হচ্ছে আমার ভাগ্নে ঠাকুর ভাগ- আমার নন্দাই হ্যাঁ চাতে সদাগর হ্যাঁ আমার ননদিনী সনকা হ্যাঁ তার একমাত্র ছেলে লক্ষিন্দর ওই চূড়াই তিনে মারা ছিল ওইটা মাকে রে বাইরে দূরে দূরে তোকে মাথা ভরে কাজল আর মুখ ভরে তেল দিয়েছিলাম হ্যাঁ মাথা ভরা কাজল মুখ ভরা তেল আর শরীর ভরা
পোঁটা দিয়েছিলি পোঁটা দাসী বলার ঢং নাই আর। মাথায় তেল চোখে কাজল কত বড় গায়েছি ভাই তো আরে বন্ধু কি বলে? দাসী গো দেখি দেখি চিনতাম না। বা কি সুন্দর হয়েছে, ঠিক রাজার ছেলে রাজার মতো। রাজার পাঠা রাজার এই, পাঠা নয় বেটা। বেটা মারবা কান পাটি দিকে থাপ্পড় একবারে। আপনাকে মারছে রানীমা। আরে বন্ধু এটা কার এটা কে করে বাবা এরকম? এটা বাহাদুর। সত্যি বলেছো বন্ধু। আচ্ছা শুনো বাবা, বাড়িতে মা বাবা সকলে কেমন আছে? ভালো আছে সবাই। আমি অন্য কেউ নই লোখাই, আমার পরিচয় শুনলে তোমরা অবাক হয়ে যাবে। এমনকি তোমার আত্মপরিচয় যা শোনার পরে আমি অবাক হয়ে যাব। তবে শুনো, বলো। শঙ্করপুরের মহারানী আমি, সম্পর্কে আমি তোমার মামিমা, তুমি আমার ভাগ্নে। নিঃশব্দ হও সুন্দরী। এই দিঘি সরোবরে তুমি আমার সাথে সম্বন্ধ জুড়তে এসেছো। জন্মের পরে কোনোদিন আমি শুনিনি যে আমার কোনো মামিমা রয়েছে। আমি বিশ্বাস করি না যে তুমি আমার মামিমা। লোখাই, হ্যাঁ বলছিলাম বাবা এদিকে এসো। বলো কাকিমা। হ্যাঁ ঠিক, কাকিমা বললেও চলবে, কিন্তু মামিমা হবো। হ্যাঁ, মামি। বলো মামিমা। হ্যাঁ মামিমা কি? মামিমা আরে ভালো করে বলো মামিমা। মামিমা। আরে ভালো বলো। শুনো, লোখাই তো ছোট, সেটা কিছু জানে না, একটু বুঝিয়ে বলে, তুমি একটু বুঝিয়ে বলো না বাবা, আমি ওর মামিমা। আচ্ছা ওই মোটা বুদ্ধম আরে মারছিস কেন? কি জীবনে প্রেম করেছিস? এটা তো জীবনে প্রথম। প্রেম করলে লাজ্জতা খাইতে হয়। কিন্তু আমি তো রাজার ছেলে, কোনোদিন লাঞ্চটা খাইনি। আমি আছি আর ওই মেয়েটা আছে, তোকে বলবো আই লাভ ইউ। তাহলে কি করে যায়? মেয়েদের বুক ফুটে মুখ ফুটে না। আচ্ছা বন্ধু কি করে যায় তাহলে? আমি ছলনা করছি, তাই করো। ঠিক আছে? এই ওকে কিন্তু আমাকে পরিচয় লাগছে। তার মানে বলবো কি তুমি সুন্দরী কন্যা গো, কন্যা ঘাতে দেয়া শিয়া হাই গো ঘুইরা বেড়াও কন্যা কিসের লাগিয়া, কি তুমি সুন্দরী কন্যা গো, কন্যা ঘাটে দেয়া শিয়া হাই গো ঘুইরা বেড়াও কন্যা কিসের লাগিয়া, ঘুইরা বেড়াও কন্যা কিসের লাগিয়া, হলুদ বরণ অঙ্গ তোমার গো, কন্যা মেঘলা বরণ আখি হাই গো রূপ দেখিয়া পাগল হইলাম যে রূপ দেখিয়া পাগল হইলাম যে আমি এত সুন্দর দেখতে, তাহলে তোমাকে আর পাত্তাই এটা দিব না। পাগল নয়, এটা তোমার বোন হবে সম্পর্কে। না না ইয়াকে আমি কোথায় দেখেছি? কোথায়? ওরে শালা রে, ওই বাড়ি হাট, বাড়ি মানে? চল বাড়ি হাট। কেন? এই এটা আমার বউ গো, হ্যাঁ? এটা আমার বউ। না, মিথ্যে কথা বলছে, আমি ওকে চিনি না। ওই! জুতা দে তো ভাই, জুতা দে তো, জুতা। এই, দাঁড়াও, দাঁড়াও। মার দেবো জুতা একবার, চল বাড়ি হাট। ওর তো 3টা বিয়ে। আরে আমি আদিবাসীটা। হ্যাঁ দেখ, আদিবাসীটা আমি। আদিবাসী? হ্যাঁ তুমি আদিবাসী ভাষায় কথা বলতে পারবে? হ্যাঁ বলো তো শুনি। হ্যাঁ হ্যাঁ মা, এই এই আদিবাসীর মতো ভাষা বলতে পারছে না। বাঁচাও! রানীমা! রানীমা! লোখাই, শুনে সুন্দরী, আমি তোমার কোনো কথাই শুনতে চাই না। তুমি যদি ভালো চাও এই দিঘি সরোবরে দাও তুমি আমায় প্রেম আলিঙ্গন। না লোখাই, না বলো না সুন্দরী। আমি কি তোমার মামিমা? তুমি কি আমার ভাগ্নে ঠাকুর? আমি তোমার মায়ের মতো। ও তুমি হেসে হেসে আমার পাশে বসে পুরাও বাসনা
তুমি হেসে হেসে পাশে বসে পুরাও বাসনা তুমি হেসে হেসে এসো সুন্দরী এসো এসো সুন্দরী আর পুরাও বাসনা সুন্দরে মনের বাসনা আমায় পুরাও বাসনা সুন্দরে মনের বাসনা তুমি হেসে হেসে পাশে বসে পুরাও বাসনা এসো এসো সুন্দরী এসো হয়ে যাও দুষ্টু লখাই কাছে এসো না তুমি দূর হয়ে যাও দুষ্টু লখাই কাছে এসো না এসো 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 সুন্দরী এসো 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 আমার কাছে এসো মারে লখাই অন্যায় বলো না কিছুতেই না আমার কাছে এসো মারে লখাই অন্যায় বলো না তুমি দূর হয়ে যাও দুষ্টু লখাই কাছে এসো না এসো সুন্দরী এসো এসো শোনো সুন্দরী এই দিকে সরোবরে যদি তুমি ভালো চাও দেবে আমায় প্রেমের গহন নইলে তোমার সাথে আমি কি করবো জানো সুন্দরী কি করবে নারীত্ব জীবন নিয়ে আমি ছিনিবিনি খেলবো কলঙ্কের দাগ লাগাবো তোমার সর্বাঙ্গে আমি জোর করবো তোমার সাথে আমি আলিঙ্গনে নেব এই দিকে সরোবরে এসো এসো নিশিদেশ বন দেখি লখাই এই সরোবরে আমি ছুটে আসি আসি লখাই পার্শ্বে বসে দেহ আলিঙ্গন ও প্রিয়, আরে পার্শ্বে বসে দেহ আলিঙ্গন এসো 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 সুন্দরী এসো এসো দেখি তো মারো রূপ হাটি ছিল আমার বুক পার্শ্বে বসে দেহ আলিঙ্গ এসো এসো আর শোনো শোনো ওহে ভাগনা আমি তোমার আমি মাতা বিশ্বাস করি না অন্যায় বচন না বলো কিছুতেই না কিছুতেই না এসো, এসো। কি বলো তুমি তুমি আমার মামিমা লখাই তুমি ভুলে যাচ্ছ কেন কি বৃন্দাবনে কৃষ্ণ ছিল রাধার সঙ্গে প্রেম করিল সম্পর্কেতে ওরে ছিড়ি বনের শাড়ি ভাঙি হাতের চুড়ি চরি কোহরে বয়ালিঙ্গন ওরে ছিড়িব গলার মালা ভাঙিব কলসের গলা চোরি করে বয়ালি গহন
তুমি না রাজপুত্র হয়ে এই লম্পট ব্যবহার ইচ্ছে করছে এই গালে একটি চড় বসিয়ে দিতে। তুমি আমায় মারলে? চুপ করো, কথাই বলেছে তোর মতো ভাগনা না থাকাই ভালো। ভাগনা তুলসির পাত, আর তোর মতো ভাগনা থাকলে তোমার 2-4 লাখ। অপরাধী করেছি সত্যি। সে যদি আমার রক্তের সম্পর্ক না থাকতো তবে কি আমার গালে চোর মারতো? অপরাধ যখন আমি করেছি মামির কাছে ক্ষমায় আমি চাইবো। অবশ্যই সে মামি আমায় ক্ষমা করে দিবে। আমি তার সন্তানের মতো। ও মামিমা, মামিমা অভিমান করেছে আমার প্রতি? অভিমান করে থেকো না মামিমা। আমি তো ছোট, তাই যখন অপরাধী করেই ফেলেছি, ছোট ভাগ্নেকে কি ক্ষমা করতে পারো না মামিমা? লখাই, আমি মামি বলে তো তোমার কাছে এসেছি। কথাই বলেছি, কুসন্তান হয় কুমাতা কখনো নয়। বেশ, আমি তোমার মামিমা হয়ে আমি তোমাকে ক্ষমা করে দিই। তোমার কলস তুমি নিয়ে নাও মামি। দাও দাও লখাই, দাও দাও এই নাও মামি। দাও লখাই। এই সুন্দর, এবারে তোমার নারীত্ব জীবন নিয়ে আমি ছিনিমিনি খেলবো। এই দিকে সরবর তোমায় কেউ রক্ষা করতে পারবে না। এসো সুন্দরী, দেখতে পারো তুমি আমার ভক্ষ মাঝে। এসো এসো সুন্দরী, এসো এসো। আমায় ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও। আজকাল তো কি হয়েছিল? কি আছে রে? না কাকা, আমার বেটিকে হাগাই চালিয়েছি। আরে তো চিল্লাছে কেন বেটি? আমার বেটি হাগা কাঁচা হয়ে গেছে। চুপ বেটি, হাগ বেটি রে, আরাম হাগ বেটি, হাগ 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 বেটি। ওই জায়গাটা ভালো না। না আমার বেটির কি না, মানে কালকা কোলা খেয়ে নিয়েছে, হাগা কাঁচা হয়ে গেছে। আরে ওটা জায়গা ভালো না। এই চিল্লাচ্ছে কেন? জোরে কুইতে দিয়েছে। আরে ওখানে সামনে মাসে একটা মেয়ে গলায় দড়ি দিয়েছে ওটা গাছে। বাচ্চা না, তুই আমাকে নাক মুখ টিপে মেরে ফেলে দেবো তখন। তাড়াতাড়ি যাও ওখান থেকে। না না, চল যাচ্ছি কাকা, ছুটাচ্ছি। মামা, এই শুন, চুপচাপ, ঠিক আছে? এই তো কোনো কথা। চুপ বেটি আমার, চুপ। শুনতে পাচ্ছি না? চুপচাপ। কেন এখানে লোক কিনা মারে কম, দৌড়াই বেশি। চুপচাপ থাকবি। আমি এখান থেকে 300 কিলোমিটার ভাগবো, তারপরে চিলাবি, ঠিক আছে? বেটি আমার রে, আরে চুপ। তোর বাপ খিচা দিব করে গলা টিপে শেষ করে দেবো তোকে। চুপচাপ। এ কাকে মারার কথা বলছি রে? না, আমার বেটিটা জেদ করছে, এক গাইছে না তো। তাড়াতাড়ি যা, অন্ধকারে কি করছে? এই তুই কোথায় যাবি আমাকে এভাবে বেরবাদ করে? তুই বেরবাদ? তুই যেতে পারবি না আমাকে ছেড়ে। বেরবাদ করলাম? হ্যাঁ, তুই আমি শেষ না, তোমাকে শেষ করে দেবো আমি এবার। আয় তুই দেখ। मैं बर्बाद हो गया, मैं लूट गया, मैं बर्बाद हो गया। रानी माँ, ओ रानी माँ, দাসী,
দাসী গো, হ্যাঁ মা, আমার সর্বনাশ হয়ে গেছে। হয়েছে মা? আজ আমার ভাগ্নের ঠাকুর আমার নারীত্ব জীবন নিয়ে ছিনবিনি খেলেছে। ঠিক করেছে। মানে আপনাকে বারে বারে বলে আমার থেকে তুমি ঠিকঠাক আছো তো মা? আমাকে মালাই কিছু করেছে, জঙ্গলে নিয়ে কোথায় জঙ্গলে কি করেছে তোমার? আমার সাথে মালাই কিছু করেছে। দাসী অবশেষে ভাগনা হয়ে, ছি, এই কথা আমি বলবো কি করে? আমি যে মুখ দেখাতে পারবো না, তা আমি আর বাঁচতে চাই না। আমি আত্মহত্যা করবো এই গঙ্গার জলে। রানীমা, আপনি এই গঙ্গার জলে যদি ডুব দিয়ে যদি মারা যান, তাহলে আমি আমার বাবুকে কি জবাব দেবো মা? সত্যি বলেছে দাসী,